হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি নিজেও ভালো আছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমার কাছে একটা নতুন বক্স আসছে, 4 ট্রানজিস্টার দেখলাম হচ্ছে আপনার স্টুডিও সিস্টেম করা, দুই সাইড দুইটা আলাদা আলাদা বক্স আছে। তো দেখলাম ফ্লাশ মেরে বোর্ডটা নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে বোর্ড নষ্ট হয়ে গেছে, বোর্ডটা রিপেয়ার করতে যত টাকা খরচ হবে তার থেকে 4 ট্রানজিস্টার বোর্ড সেট আপ দিতে তার থেকে কম টাকা খরচ হবে। সেই জন্য আমি 4 ট্রানজিস্টার বোর্ড সেট আপ করবো। দেখুন, সেট আপ করার জন্য 4টা টেরা করতেছি। 4 ট্রানজিস্টার বোর্ড প্রতিমধ্যে আমার দ্বিতীয় টেরায় আমার একটা ফলা নষ্ট হয়ে যায়, কারণ এখানে সাইডে আপনার ওটা খুব হ্যাভি মোটা, তো সেই কারণে ফলাটা নষ্ট হয়ে যায়। তো 4টা টেরা করতেছি। টেরা করার পর ওখানে সুন্দর করে হচ্ছে ট্রানজিস্টারগুলো বসানো হবে। ট্রানজিস্টার ভালো কি খারাপ এগুলা মেপে দেখা উচিত, তা না হলে নতুন যে বোর্ডগুলো লাগানোর সাথে সাথে নষ্ট হয়ে যেতে পারে, ফ্লাশ মারতে পারে। সেক্ষেত্রে ট্রানজিস্টারগুলোর মাপা খুবই জরুরি। সাধারণত 1943 ও 5200 ট্রানজিস্টারগুলো বেশি থাকে। সেক্ষেত্রে কোম্পানির যে বক্সগুলো কমপ্লিট পাওয়া যায়, ট্রানজিস্টার নাম্বার মিল থাকে না, কিন্তু ট্রানজিস্টার ঠিকই থাকে। যেরকম এটাতে 1918 কি সামথিং এরকম কিছু আছে। তো টেরা করার পর সুন্দর করে ট্রানজিস্টার লাগানোর আগে আপনার পিছনে সেপারেটর দিয়ে আইসি বেস দিয়ে সুন্দর করে লাগাতে হবে। তা না হলে আইসিটা হিট হওয়ার কারণে নষ্ট হয়ে যেতে পারে। সুন্দর করে গাম দিয়ে পিছনে সেপারেটর দিয়ে লাগাতে হবে। তারপরে মিটার দিয়ে চেক দিতে হবে যেন কোনো ক্রমেই ট্রানজিস্টার বডি না হয়। বডি হলে সেই ক্ষেত্রে ট্রান্সফরমার লাইন দিতে দিতে ট্রানজিস্টার ফ্লাশ মারতে পারে। তো সুন্দর করে টাইট দেবেন যাতে এটা হিটটা সুন্দর করে খায়, না ছাড়া ট্রানজিস্টার খুবই গরম হবে। তারপরে সুন্দর করে বোর্ডটা বসিয়ে দিতে হবে। আমার কাছে 4 ট্রানজিস্টার বোর্ড ছিল না, বিধায় আমি 2 ট্রানজিস্টার বোর্ডকে মডিফাই করে 4 ট্রানজিস্টার বোর্ড বানিয়ে দেব। সেই ক্ষেত্রে আমি 4 ট্রানজিস্টার বোর্ড বানানোর জন্য 2 ট্রানজিস্টার লাগিয়ে নিচ্ছে, আর সাইডে যে 2 ট্রানজিস্টার আছে এটা মডিফাই করে 4 ট্রানজিস্টার করে দেব। তো 4 ট্রানজিস্টার করার আগে যে আপনি ট্রানজিস্টারগুলো যে সোল্ডারিং করবেন, দেখবেন একটা অপরটার সাথে যেন লেগে না যায়। লেগে গেলে হয়তো বা ফ্লাশ মারতে পারে, কিংবা নতুন বোর্ড লাগানোর সাথে সাথে বোর্ডটি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা সুন্দর করে ঝালাই করে নেওয়ার পরে পাসওয়ার্ড দিয়ে আর একটা কানেকশন দেবো, প্লাস মাইনাস ভোল্ট এবং হচ্ছে গাউনটা আপনার ডান পৃষ্ঠের যে ট্রানজিস্টার ঠেঙায় এটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে মডিফাই করে নেব, যাতে 4 ট্রানজিস্টার বোর্ডে সেট আপ করা যায়। সেট আপ করে এগুলো আমরা সুন্দর করে নেল কাটার দিয়ে কেটে নেব, যাতে একটার থেকে আর একটা কানেকশন যাতে না লাগাই। আর লাগলে তো বুঝতেই পারছেন নষ্ট হয়ে যেতে পারে। পাসওয়ার্ডগুলো সুন্দর করে আমরা প্রথম ঠ্যাঙে পাসওয়ার্ডগুলো দিয়ে নেব। পাসওয়ার্ডটা সুন্দর করে লাগিয়ে নেব। এখানে আপনার হচ্ছে 5200 আছে হচ্ছে প্লাস ভোল্ট, এবং হচ্ছে 1943 হবে মাইনাস ভোল্ট। তো ট্রানজিস্টারের প্রথম ঠ্যাঙে আপনার হচ্ছে ভোল্টেজটা ঢুকছে মাঝখানের ঠ্যাং দিয়ে, আর হচ্ছে আউটপুট বের হয়েছে ডানের ঠ্যাং দিয়ে। ডানে পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দিয়ে শর্ট করে দেব, মানে বোর্ডের যে পাসওয়ার্ড দিয়ে যে জায়গায় কানেকশন গেছে সেই জায়গায় কানেকশন করে দেব। এবং মাঝখান দিয়ে প্লাস ভোল্ট ঢুকছে আপনার 1943 মাইনাস ভোল্ট ঢুকছে, এবং 5200 প্লাস ভোল্ট ঢুকছে মাঝখান দিয়ে। আর প্রথম ঠ্যাঙে ট্রানজিস্টার দিয়ে, অর্থাৎ হচ্ছে 2073 এবং 1943 বা 940 ট্রানজিস্টার দিয়ে ভোল্টেজটা ঢুকছে। এইভাবে কানেকশন করে দিলে অবশ্যই হয়ে যাবে। আমি ওইভাবে দেখেন আমার ভিডিও যেভাবে দেওয়া আছে এইভাবে সেট আপ করলে অবশ্যই হবে, কোনো সমস্যা হবে না। সুন্দর করে রাং ঝালাই টালাই দিয়ে তারপরে হচ্ছে আপনার ওই রাংগুলা ব্রাশ কিংবা কাঠি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেবেন, যাতে একটা আরেকটার সাথে অ্যাডজাস্ট না হয়। তারপর আপনার বোর্ডগুলা একটা বোর্ডের উপর একটা বোর্ড যাতে অ্যাডজাস্ট না হয়, সেক্ষেত্রে সুন্দর করে কোনো কাঠি বা কোনো জিনিস দিয়ে ঠেকনি দিলে পারে, তাহলে বোর্ডটা নড়বে না। এরপরে আমরা হচ্ছে ইনপুট দিচ্ছি। দেখেন দুইটা হচ্ছে ক্যাপাসিটার, আগে তো স্টুডিও ছিল এখন মনে করে দেওয়া হবে। সেক্ষেত্রে ফিল্টার দিয়ে দেখেন আপনার কানেকশন দেওয়া হচ্ছে, ফিল্টার দিয়ে মনো সিস্টেমই হবে। 4 ট্রানজিস্টার দিয়ে 2টা স্পিকার সুন্দরভাবে বাজে, সেজন্য সিস্টেম করা হচ্ছে। দেখেন সুন্দর করে এল আর কানেকশন দেওয়া হলো। এরপরে এল আর কানেকশন দেওয়া। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে কাজ করলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি কাজটা সাকসেসফুল হবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সুন্দর পরবর্তী নতুন ভিডিওগুলো আপনাদের সামনে
দেখতে পারেন, নোটিফিকেশন বারের থেকে আপনারা যেন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। তো ট্রানজিস্টর বোর্ডে আমরা ভোল্টেজ দেবো প্লাস ভোল্ট, মাইনাস ভোল্ট অ্যান্ড গ্রাউন্ড। তো বোর্ডে যে আগের বোর্ডের প্লাস মাইনাস গ্রাউন্ডগুলো তো আপনার শর্ট করে অন্য সাইড দিয়ে ট্রানজিস্টর বোর্ডে লাইন ছিল, সেগুলো আমরা খুলে দেবো এবং প্লাস ভোল্ট তারপর মাইনাস ভোল্ট লাগিয়েছে, এরপর আমরা মাইনাস ভোল্ট লাগাবো প্লাস, তারপর গ্রাউন্ড লাগাইছে, এখন মাইনাস লাগাবো। লাগানোর পরে বোর্ডের যে অন্য জায়গায় যে মোনো স্টুডিও সিস্টেম ছিল সেগুলো লাইনটার কানেকশনটা খুলে দেবো, যাতে করে ওই বোর্ডে সমস্যা হলে এই বোর্ডে যাতে কোনো রকম সমস্যা না হয়। সুন্দর করে এভাবে ঠেকনে দিয়ে দেবো, কারণ বোর্ডটা বেজ দেওয়ার সাথে সাথে বারবার নড়াচড়ার কারণে কোনো রকম যাতে সমস্যা না হয়। বারবার নড়াচড়ার কারণে ট্রানজিস্টরগুলোর থেকে যে সোল্ডারিং করা হয়েছে সোল্ডারিং খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন সুন্দরভাবে যেভাবে আমরা কাজ করছি এভাবে আপনারা কাজ করলে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে কাজটা হয়ে যাবে। মূলত ভয়েসটা পরে দেওয়া, আমি একা একা ভিডিও করে একা একা এডিট একা একাই সাউন্ড দিই, তো এই কারণে সমস্যা হতে পারে। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ একা একা সব কিছু করা লাগে, সেক্ষেত্রে ভয়েসটা পরে দেওয়ার কারণে ক্লিয়ার নাও হতে পারে। আন্তরিকভাবে দুঃখিত, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবার স্পিকারের লাইন দেওয়া হচ্ছে, একটা আউট বাইরের আর ভিতরের একটা স্পিকার। বাইরের আউটের জন্য কানেকশানগুলো সুন্দর করে বোর্ডের থেকে কেটে নেওয়া হচ্ছে, তা না হলে হয়তো বা ট্রানজিস্টরের সমস্যা হতে পারে। সুন্দর করে কেটে কানেকশনগুলো দিচ্ছি, দেখেন ভিতরে একটা স্পিকার, বাইরে আউট একটা স্পিকার। আগে ছিল স্টুডিও, মানে ভিতরের থেকে একটা এক সাইডে ভিতরে চলতো এক সাইডে বাইরে চলতো, সেক্ষেত্রে প্রেশারটা একটু কম হতো। এখন ট্রানজিস্টর অ্যাডজাস্ট করার কারণে দুইটা স্পিকার একসাথে বাজবে, প্রেশারটা আরও সুন্দরভাবে বাজবে। দেখেন বোর্ডের থেকে কানেকশন দেওয়া হয়ে গেছে, এবার আমরা ভিতরে স্পিকারের কানেকশনগুলো দিব। ভিতরে স্পিকারে কানেকশন দিচ্ছি দেখেন, আর বাইরেরটা তো কমপ্লিট করে রাখছি, রাং ঝালাই দেওয়া হচ্ছে। এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে এই ধরনের যে কোনো ধরনের ভিডিও পাবেন। তো বক্সের নাটগুলো টাইট দেওয়া হচ্ছে, কমপ্লিট করা হচ্ছে দেখেন। কি কন্ডিশন আপনারা কি সুন্দরভাবে স্মুথলি বক্স বাজছে। নাটগুলো সুন্দর করে টাইট দিলে বোঝা যাবে কন্ডিশনটা কি। সো ভিউয়ার্স, সুন্দর করে দেখলেন কিভাবে সেটআপ দেওয়া হলো। আপনারা আশা করি এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।